হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম টু ভিক্ট এডুকেশন। আমি তোমাদের সোমনাথ স্যার। তোমাদের আজকে আমি নিয়ে চলে এসেছি যে সায়েন্সের সিরিজটা আমাদের চলছিল, অর্থাৎ আরআরবি গ্রুপ ডি লেটেস্ট যে প্রশ্ন, সেই প্রশ্নের যে সায়েন্সের ক্লাসগুলো চলছিল, আজকে তার পার্ট 37। আশা করি প্রত্যেকটা পার্ট তোমরা দেখছো, ক্লাসগুলোকে লাইক করছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো এবং ভিডিওগুলোকে শেয়ার করছো। এই ক্লাসগুলো প্রত্যেকটা পরীক্ষা, রেলওয়ে পরীক্ষাগুলো যেখানে সায়েন্স খুব গুরুত্বপূর্ণ, সেখানে প্রত্যেকটা পরীক্ষার জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ ক্লাস, যেমন টেকনিশিয়ান, এনটিপিসি, এলপি, গ্রুপ ডি, জেই এবং আরপিএফ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব 12 সেপ্টেম্বর থার্ড শিফটে আসা যে প্রশ্ন উত্তর, খুব কনসেপচুয়াল প্রশ্ন উত্তর রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে একটাই কথা বলবো, যারা বা যাদের এই যে প্রশ্ন উত্তর ক্লাস করাতে গিয়ে যারা ঠক্কর খাচ্ছ, অর্থাৎ যাদের রিসেন্ট এলপি টেকনিশিয়ান পরীক্ষা রয়েছে, অথবা যারা কিছুদিন পর যে গ্রুপ ডির এক্সামটা হবে সেটাকে টার্গেট করছো আর সায়েন্স পারছো না, একটু খেয়াল করো। সায়েন্স যদি তুমি না পারো তাহলে কিন্তু রেলে তুমি পাশ করতে পারবে না, কারণ রেলের পরীক্ষায় সায়েন্সই তোমাকে বাঁচাতে পারে আর সায়েন্সই তোমাকে মারতে পারে। আর তাই সায়েন্সে ভালো রেজাল্ট করার জন্য আমার এই ব্যাচে তুমি যুক্ত হতে পারো। এই ব্যাচটির প্রাইস রয়েছে 999 টাকা প্রাইস রয়েছে। এই নাম্বারে যোগাযোগ করবে, তাহলে তুমি ব্যাচ সম্পর্কে আরো ডিটেলস জানতে পারবে, বা এখানে ডিটেলস দেওয়া রয়েছে। ক্লাসটার শেষে আমি আরো বিস্তারিত বলবো, তাই শুরু করছি আজকের ক্লাস। প্রথম প্রশ্ন চলে এসেছে, বলছে যে প্রক্রিয়ার মাধ্যমে একটি জীব একটি মহিলা হিসেবে জীবন শুরু করে এবং তারপর পুরুষে রূপান্তরিত হয়। ভালো করে বোঝো, একটা জীব, একটা কিছু কিছু জীব থাকে, আমরা জানি যে সে নিজেদেরকে সেক্সটা চেঞ্জ করতে পারে। তাহলে মহিলা হিসেবে সে জীবন শুরু করেছিল, তারপর পুরুষে কি হলো, তাকে ট্রান্সফার হয়ে গেল, পুরুষে রূপান্তরিত হলো। এই যে মহিলা হিসেবে জীবন শুরু করেছিল এবং তারপর পুরুষে ট্রান্সফার হলো, এই যে ব্যাপারটা, এটাকে আমরা কি বলছি? এটাকে আমরা বলছি প্রোটোজিন বলছি। ইংলিশের নামটা হচ্ছে প্রোটো, জিওয়াইএনই, প্রোটোজিন বলছি এটাকে। প্রোটোজিনের প্রক্রিয়ার মাধ্যমে এটা কিন্তু ট্রান্সফার হচ্ছে ফিমেল থেকে মেলে। পরবর্তী প্রশ্ন, সলিনয়েড। সলিনয়েড মানে কি? সলিনয়েড মানে হচ্ছে একটা কয়েল, একটা এরকম অন্তরিত তামার তার। তামার তারকে যখন এরকম ঘুরিয়ে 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 কি করব, এরকম তড়িৎ প্রবাহ পাঠানো হবে। তোমরা নিশ্চয়ই জানো যে কোনো একটা পরিবাহের মধ্য দিয়ে যখন তড়িৎ প্রবাহ হয়, তাহলে তার মধ্যে কি হয়, তার চারপাশে চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়। তো স্বাভাবিক ব্যাপার, এই যে কয়েলটার মধ্য দিয়ে আমি যখন তড়িৎ প্রবাহ পাঠাবো, তড়িৎ প্রবাহ পাঠালে কি হবে, এর চারপাশে একটা চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হবে। সেই চৌম্বক ক্ষেত্রটা কি রকম নেচারের হবে? সেই চৌম্বক ক্ষেত্রটা বার ম্যাগনেটে যেরকম নেচার হয় সেই রকম নেচারের হবে। অর্থাৎ সলিনয়েডের মধ্যে যে চৌম্বক ক্ষেত্রটা গঠিত হয়, বা সলিনয়েডের চারপাশে চৌম্বক ক্ষেত্র গঠিত, সেটা বার ম্যাগনেটের মতো হয়। এবং সলিনয়েডের অভ্যন্তরে যে চৌম্বক ক্ষেত্র বা চৌম্বক ক্ষেত্র লাইন গুলো গঠিত হয়, বা ম্যাগনেটিক ফিল্ড লাইন্স গুলো গঠিত হয়, সেগুলো কি রকম হয়? সেগুলো সমান্তরাল হয়। আর সমান্তরাল ম্যাগনেটিক ফিল্ড লাইন্স মানে কি? সমান্তরাল ম্যাগনেটিক ফিল্ড লাইন্স মানে একে অপরের থেকে সম দূরত্বে ম্যাগনেটিক ফিল্ড লাইন্স গুলো থাকে, যার মানে হচ্ছে ওর প্রত্যেকটা পয়েন্টে ম্যাগনেটিজম যে পাওয়ারটা বা ম্যাগনেটিক যে পাওয়ার, সমান্তরাল ফিল্ড লাইন মানে প্রত্যেকটা পয়েন্টে ম্যাগনেটিক পাওয়ারটা সেম হবে। অর্থাৎ আমরা বলবো সলিনয়েডের অভ্যন্তরে যে ম্যাগনেটিক ফিল্ড লাইন্স গুলো, সেগুলো কি হয়, একে অপরের সমান্তরাল হয়। এবং যেহেতু ম্যাগনেটিক ফিল্ড লাইন্স গুলো একে অপরের সমান্তরাল হয়, তাই এটাও বলতে পারি যে সলিনয়েডের অভ্যন্তরে কি হয় না, প্রত্যেকটা পয়েন্টে ম্যাগনেটিক যে পাওয়ারটা, সেই পাওয়ারটা কিন্তু সমান হয়। এটা মনে রাখবে, সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু সমান্তরাল রেখা। এবং এই যে সলিনয়েডটা, এই সলিনয়েডটা কিন্তু বার ম্যাগনেটের মতো আচরণ করে। পরবর্তী প্রশ্ন, একটি বস্তুকে তার প্রধান অক্ষে 10 সেন্টিমিটার ফোকাস দৈর্ঘ্যের উত্তল আয়নার সামনে 30 সেন্টিমিটার দূরে স্থাপন করা হয়। এর চিত্রটি এখানে গঠিত। 20 সেন্টিমিটার 0 এবং 10 সেন্টিমিটারের মধ্যে একটি বিন্দু, 10 এবং 20 সেন্টিমিটারের মধ্যে একটি বিন্দু, 20 এবং অনন্তের মধ্যে একটি বিন্দু বা ইনফাইনাইটের মধ্যে বিন্দু। প্রথমে আমি বলেছিলাম তোমাদের অঙ্কের ক্ষেত্রে যে যখনই আমাকে আলোর অঙ্ক দেবে, তখন আমাকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কোন ধরনের দর্পণ নাকি লেন্স দিয়েছে। এখানে দেখো ডাইরেক্ট বলে দিয়েছে যে উত্তল দর্পণ, উত্তল আয়না বা উত্তল দর্পণ বলে দিয়েছে। তাহলে উত্তল দর্পণ মানে কি? এরকম একটা দর্পণ। তাহলে উত্তল দর্পণের ক্ষেত্রে ফোকাসটা কি হয়? ফোকাসটা পজিটিভ হয়। তাহলে আমি এখানে লিখবো ফোকাস কত না, প্লাস 30 সেন্টিমিটার। আর ইউ ইকুয়াল টু কি হবে? বস্তুকে সবসময় দর্পণের সামনের দিকেই রাখা হবে। যেখানেই রাখো না কেন, দর্পণে রাখো, লেন্সে রাখো, বস্তু সবসময় মাইনাস হবে, মাইনাস 10 সেন্টিমিটার। আমরা মিররের ফর্মুলা কি জানি? মিররের ফর্মুলা জানি 1/v প্লাস 1/u ইজ ইকুয়াল টু 1/f, বা 1/v ইজ ইকুয়াল টু 1/f মাইনাস অফ 1/u।
অর্থাৎ আমরা বলতে পারি 1/f মাইনাস অফ 1/u মানে কি না 1/f এর জায়গায় যদি আমরা বলে দিই যে 1/30 প্লাস, কেন প্লাস হলো এখানটা মাইনাস ছিল আরো একটা মাইনাস মানে এখানটা প্লাস, প্লাস 1/10 অর্থাৎ 30 করলে 30 একে 30 প্লাস 10 30 30 3 একে 4 অর্থাৎ v ইকুয়াল টু কত বেরোচ্ছে 30/4 বা 2 2 এ 4 2 15 30 বা 15 ডিভাইডেড বাই 2। 15 ডিভাইডেড বাই 2 মানে আমরা কত বলতে পারি 15 ডিভাইডেড বাই 2 মানে আমরা বলতে পারি যে আমার হচ্ছে 2 7 14 15 1 10 2 5 7.5 সেন্টিমিটার। দেখো এবার অপশনস গুলো খেয়াল করো, কোনো অপশনে কিন্তু 7.5 দেওয়া নেই, বাট কিছু কিছু কথা বলার রয়েছে। দেখো এই যে 3 নম্বর অপশন এখানে কি বলছে 10 থেকে 20 সেন্টিমিটারের মধ্যে, না আমার তো 7.5 উত্তর বেরিয়েছে, তাহলে 10 থেকে মানে 0 থেকে 10 সেন্টিমিটারের মধ্যে কি হবে না সেই যে ইমেজটা, সেই ইমেজটা কিন্তু গঠিত হবে। ভালো করে বোঝো যে যেহেতু তোমার ফ্র্যাকশন বেরিয়েছে সেটা কোন পয়েন্টের মধ্যে বিলং করছে সেটা আমরা দেখবো। 20 সেন্টিমিটার অ্যান্সার হবে না, 20 থেকে অনন্তের মধ্যে হচ্ছে না, উত্তর কি হচ্ছে 0 থেকে 10 সেন্টিমিটারের মধ্যে একটি বিন্দু অর্থাৎ 7.5 সেন্টিমিটার। এক্সাক্ট অ্যান্সারটাও তোমাকে আমি বলে দিলাম, এখানে কিন্তু কি হবে না এর যে ইমেজ সেই ইমেজটা গঠিত হবে। পরবর্তী প্রশ্ন, দেহের নিচের কোন অঙ্গে তরুণাস্থি টিস্যু বা কার্টিলেজ, কার্টিলেজ কোথায় থাকে না কার্টিলেজ, দেখো ভালো করে বোঝো আমাদের যে ষড়যন্ত্র যে এইটা এই যে অ্যাডামস অ্যাপেল, এখানে কিন্তু কার্টিলেজ থাকে। আমাদের যে কান, এই যে কান এই যে অংশটা দেখতে পাচ্ছ এই যে অংশটা, এগুলো কিন্তু পুরোটা কার্টিলেজ দিয়ে গঠিত, এখানে কিন্তু কোনো বোন থাকে না, এখানে কিন্তু তরুণাস্থি। তরুণাস্থিটা কি, তরুণাস্থিটা কিন্তু এক প্রকার কানেকটিভ টিস্যু, যে কানেকটিভ টিস্যুতে এক্সট্রা সেলুলার ম্যাট্রিক্সটা বেশি পরিমাণে থাকে, যার জন্য এটা একটু শক্তপোক্ত টাইপের লাগে। নাক এই অংশটা এই যে ডগাটা নাকের যে উপরের অংশটা এটাও কিন্তু তরুণাস্থি দিয়ে গঠিত, বাট কিডনি, কিডনি কিন্তু তরুণাস্থির টিস্যু থাকে না, তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে কিডনি হয়ে যাবে সঠিক উত্তর। ওকে নেক্সট, খুব ভালো একটা প্রশ্ন দিয়েছে দেখো, আলো যখন এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে যায়, ভালো করে বোঝো আলো যখন কি হবে, মনে করো একটা লঘু মাধ্যম রয়েছে, মনে করো বায়ু মাধ্যম, বায়ু মাধ্যম থেকে কি হয়েছে ঘন মাধ্যম বা সে জল মাধ্যমে গেছে, তাহলে যখনই সে বায়ু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যাবে তখন সেই যে আপতিত রশ্মি এবং সেটা কি হবে প্রতিসরণ হবে। অর্থাৎ যখন মানে একটা মাধ্যম থেকে আরেকটা মাধ্যমে যাবে তখন কি হয় আলোর প্রতিসরণ হয়। তাহলে যখনই আলোর প্রতিসরণ হবে একটা মাধ্যম থেকে আরেকটা মাধ্যমে যাবে এবং যখন লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যাবে তখন এই যে প্রতিসৃত রশ্মি, অর্থাৎ যদি আমি বলি যে এ ও সি, এই যে এ ওটা হচ্ছে আপতিত রশ্মি আর ও সিটা হচ্ছে প্রতিসৃত রশ্মি, এই প্রতিসৃত রশ্মিটা কি হবে এই যে অভিলম্বটা রয়েছে না এই যে বিভেদ তল বরাবর যে অভিলম্বটা এই অভিলম্বের দিকে সরে যাবে এবং এই যে আপতিত রশ্মি প্রতিসৃত রশ্মি অভিলম্ব এটা একটাই সমতলে থাকবে, যেটা আমরা প্রতিসরণের সূত্র থেকে জেনেছি। প্রতিসরণের সূত্র থেকে কি জেনেছি, প্রথম সূত্র জেনেছি যে আপতিত রশ্মি প্রতিসৃত রশ্মি এবং আপতন এবং মানে এই যে বিভেদ তল আপতন কোণ বিভেদ তল বরাবর যে অভিলম্ব সেই অভিলম্বটা কিন্তু একটা প্লেনের মধ্যে থাকবে। প্রথম অপশন দেখো আপতিত রশ্মি কোন মাধ্যম তখন কি হয় বলেছে, অর্থাৎ কোন স্টেটমেন্ট এখানে সঠিক। দেখো প্রথম স্টেটমেন্ট বলেছে আপতিত রশ্মি আপতিত বিন্দুতে অঙ্কিত অভিলম্ব এবং প্রতিসৃত রশ্মি সব একই সমতলে থাকে, একদম ঠিক, এটা একদম ঠিক রয়েছে। বাকি অপশন গুলো দেখেন, দেখো আপতিত রশ্মি আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব এবং প্রতিফলিত রশ্মি একই সমতলে থাকে, ভালো করে বোঝো। দেখো আপতিত রশ্মি আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব এবং প্রতিফলিত রশ্মি একই সমতলে থাকে ঠিক কথা, কিন্তু এটা কার ক্ষেত্রে প্রতিফলনের ক্ষেত্রে। অর্থাৎ 2 নম্বর অপশনটা তোমাদের দেখে কনফিউজ মনে হতে পারে যে স্যার এই অপশনটা তো ঠিক রয়েছে, ডেফিনেটলি অপশন ঠিক, কিন্তু আমাকে স্টেটমেন্টটা কি দিয়েছে, স্টেটমেন্ট দিয়েছে যখন আলো এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাবে, তাহলে আলো যখন এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাচ্ছে তখন কি আলোর প্রতিফলন হচ্ছে, আলোর প্রতিফলন কিন্তু হচ্ছে না, কি হচ্ছে আলোর প্রতিসরণ হচ্ছে। আর যদি আলোর প্রতিসরণ হয় তাহলে আমার তো এই স্টেটমেন্টটা তো ভুল রয়েছে, কারণ এখানে কি রয়েছে প্রতিফলিত রশ্মি রয়েছে, দেখা মাত্র আমি কেটে দেবো। নেক্সট দেখো আপতিত রশ্মি আপতন বিন্দুতে অঙ্কিত এবং উদ্ভূত রশ্মি, দেখো উদ্ভূত রশ্মি মানে কি বলতো ইমার্জেন্ট রে, ইমার্জেন্ট রে কোথায় আসছে বলতো, যখন সেই একটা কাঁচের স্ল্যাব ছিল সেই স্ল্যাবের মধ্য দিয়ে আলো যাচ্ছিল প্রতিষ্ঠিত হওয়ার পর আবার যখন বেরিয়েছিল তখন তাকে আমরা বলছিলাম ইমার্জেন্ট রে, এখানে তো ইমার্জেন্ট রে বলে কিছু নেই, তাহলে এটাও আমরা কেটে দেবো। আপতিত রশ্মি আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব এবং প্রতিফলিত রশ্মি আবার সেই প্রতিফলিত রশ্মি কেটে দাও, তাহলে আমরা সঠিক উত্তর পেয়ে যাবো অপশন নাম্বার 1। বোঝা গেছে প্রত্যেকের, ক্লিয়ার হয়েছে কনসেপ্ট, ক্লিয়ার হলে একটা করে লাইক করতে ভুলবে না। ক্লাসে তোমরা ক্লাস অনেকেই দেখছো কিন্তু লাইক করছো না, ভাই কেন, আমি কি খারাপ ক্লাস করাচ্ছি? তোমাদের কাছে জেনুইনলি যেরকম দেখো প্রত্যেকটা আমি দেখাচ্ছি যে কোথায় কোথায় আছে, কোন জায়গাটা পড়তে হবে, এনসিইআরটি কোথায় সেই জায়গাটা রয়েছে সেটা খুঁজে খুঁজে আনি। শুধু প্রশ্ন উত্তর করালে কি হবে যে প্রশ্ন বললাম উত্তর বলে দিয়ে চলে গেলাম, তার সাথে সাথে এনসিইআরটিটা তো আমি খুঁজে খুঁজে করাচ্ছি। কেন খুঁজে করাতে পারছি, কারণ এনসিইআরটি আমি আমার ব্যাচে আমার স্টুডেন্টদের বহুবার করেছি,
এনসিইআরটির একদম লাইন বাই লাইন নলেজ আমার কাছে রয়েছে, তাই আমি সেটা খুঁজে তোমাদের কাছে দেখা, যাতে তোমরা ওই জায়গাটা ফোকাস করতে পারো যে এই জায়গাগুলো থেকে স্যার আগের বছর প্রশ্ন এসেছে, তার মানে এবছর আসতে পারে, আমাকে জায়গাগুলো খুঁটিয়ে পড়তে হবে। ক্লিয়ার হয়েছে? তাহলে একটা করে তো লাইক করতে পারো তোমরা। চলো এবার দেখি আধুনিক পয়ঃ সারণী। আধুনিক পয়ঃ সারণী কার পয়ঃ সারণী? বা মোজেলের পয়ঃ সারণী। গ্রুপ 2 এ উপাদানগুলি ভ্যালেন্সি কত? আচ্ছা তোমরা নিশ্চয়ই জানো, আমি বলেছিলাম একটা পিরিয়ডস অর্থাৎ বাম দিক থেকে যখন ডান দিকে যাব, বাম দিক থেকে যখন ডান দিকে যাব, তখন কি হবে, তার সেলটা সেম থাকে বা তার ভ্যালেন্স যে সেলটা বা লাস্ট কক্ষটা সেম থাকে, কিন্তু ভ্যালেন্সিটা পরপর পরপর বাড়তে থাকে, তারপর আবার পরপর পরপর কমতে থাকে, মানে প্রথমে বাড়ে তারপর কমে। কিন্তু একটা যখন গ্রুপ বরাবর যাব, অর্থাৎ উপর দিক থেকে যখন নিচের দিকে যাব, তখন কি হবে না, একটা নির্দিষ্ট গ্রুপের ক্ষেত্রে প্রত্যেকটা এলিমেন্টের কি হয় না, ভ্যালেন্সি সেম হয়, সেল বাড়তে থাকে, একটা করে সেল অ্যাড হয়। মনে করো একটা প্রথম সেকেন্ড পিরিয়ডে যদি কে কক্ষ থাকে, পরেরটাতে এল কক্ষ হয়ে যাবে, পরপর পরপর কি হবে না, সেল অ্যাড হবে, প্রথম দ্বিতীয় এরকম করে, মানে একটা গ্রুপে পরপর পরপর পিরিয়ডস অনুযায়ী পরপর পরপর সেল অ্যাড হবে। বাট সেখানে ভ্যালেন্স যে ইলেকট্রন, সেই ভ্যালেন্স ইলেকট্রন কিন্তু সেম থাকবে, অর্থাৎ ভ্যালেন্সিও সেম থাকবে। তো সেটা কত হবে না, গ্রুপ 2 এ উপাদানগুলি ভ্যালেন্সি কত হবে? দেখো গ্রুপ 2 তে প্রথম কথা কে কে আছে আমি একটু তোমাদের দেখাই। কে কে আছে দেখো, ম্যাগনেসিয়াম আছে, ক্যালসিয়াম আছে, স্ট্রনসিয়াম আছে। আচ্ছা আমরা ম্যাগনেসিয়াম ক্যালসিয়ামের ক্ষেত্রে দেখি। দেখো ম্যাগনেসিয়ামের অ্যাটমিক নাম্বার কত, 12। তাহলে আমরা কি বলতে পারি, 2 আর 2। তাহলে এর দুটো ছেড়ে দেবে, দুটো ছেড়ে দেবে, দুটো ছেড়ে দেবে মানে কি, দুটো ছেড়ে দেবে মানে ভ্যালেন্সি কত হবে, 2 হবে ভ্যালেন্সি। দেখো আমি যদি বলতে পারি যে ক্যালসিয়াম, ক্যালসিয়াম কত হবে, 2 8, 8 2 10, 8 18, 2 2 8 8 2, অর্থাৎ এ কি করবে, এও দুটো ছেড়ে দেবে। তার মানে কি দেখো এদের ভ্যালেন্সি কত হবে, প্রত্যেকটা ভ্যালেন্সি 2 হবে। মনে রাখবে গ্রুপ 2 তে প্রত্যেকটা এলিমেন্টের ভ্যালেন্সি কত হয়, 2 হয়। গ্রুপ 1 এ প্রত্যেকটা এলিমেন্টের ভ্যালেন্সি কত হয়, 1 হয়। গ্রুপ 3 তে প্রত্যেকটা এলিমেন্টের ভ্যালেন্সি কত হয়, 3 হয়। এটা তোমরা অ্যাকচুয়ালি মনে রেখে দাও, ঠিক আছে? আবার পরে এখানে এসে কিন্তু আবার চেঞ্জ হয়ে যাবে, ওর ওর কাছাকাছি এসে আবার চেঞ্জ হয়ে যাবে, কারণ কি তারের পর এটা উল্টো হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু আপাতত মনে রাখতে দাও যে গ্রুপ এর ভ্যালেন্সি 1 এবং গ্রুপ 2 এর ভ্যালেন্সি হচ্ছে 2। কেন সেটা বোঝালাম আমি তোমাকে। অর্থাৎ তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে 2। ভ্যালেন্সি কত হবে, গ্রুপ 2 এ যতগুলো এলিমেন্ট থাকবে ওই গ্রুপ বরাবর প্রত্যেকটা এলিমেন্টের ভ্যালেন্সি কিন্তু 2 হবে। কার্বন এবং হাইড্রোজেনের পারমাণবিক ভরগুলো। আচ্ছা প্রথম কথা হচ্ছে পারমাণবিক ভর বা অ্যাটমিক ওয়েট আর অ্যাটমিক নাম্বার দুটো কিন্তু আলাদা। দেখো আমাদের যে দুটো পিরিয়ডিক টেবিল আমরা প্রথম পেয়েছিলাম, একটা হচ্ছে আমাদের নিউল্যান্ডের অক্টেভ ল, আর একটা হচ্ছে ট্রায়ার্স এবং মেন্ডেলিভ। এই তিনটে যে পিরিয়ডিক টেবিল ছিল প্রত্যেকটা কিন্তু অ্যাটমিক ওয়েটের উপর ভিত্তি করেছিল, প্রত্যেকটা কিন্তু অ্যাটমিক ওয়েটের উপর ভিত্তি করেছিল। আর মোজলের যে পিরিয়ডিক টেবিল ছিল, অর্থাৎ আধুনিক পয়ঃ সারণী যেটা আমরা বলি, যেটা এইখানটা দেখছি, এটা হচ্ছে অ্যাটমিক নাম্বারের উপর ভিত্তি করে। কিসের উপর? পারমাণবিক সংখ্যার উপর ভিত্তি করে, অ্যাটমিক নাম্বারের উপর ভিত্তি করে। এইবার একটা কথা আমি তোমাদের বলবো, সেটা হচ্ছে যে মনে করো কার্বনের অ্যাটমিক নাম্বার কত? কার্বনের অ্যাটমিক নাম্বার হচ্ছে 6, তাই তো? আর হাইড্রোজেনের অ্যাটমিক নাম্বার কত? হাইড্রোজেনের অ্যাটমিক নাম্বার হচ্ছে 1, তাই তো? এবার এই দুটোর পারমাণবিক অ্যাটমিক ওয়েট কত তোমাকে চেয়েছে। অ্যাটমিক ওয়েট কত হবে না, কার্বনের হচ্ছে 12 আর হাইড্রোজেনের হচ্ছে 1। এটা মনে রাখবে, কার্বনের 12, হাইড্রোজেনের হচ্ছে 1। তুমি এবার বলবে স্যার আমাকে কি সবকটা মনে রাখতে হবে এইগুলো? না, সবকটা মনে রাখতে হবে না। এনসিইআরটি তে যেগুলো যেগুলো রয়েছে জাস্ট তোমাদের সেগুলোই মনে রাখতে হবে। এটা আমি তোমাদের আরো একটা ক্লাসে বলে দিয়েছিলাম, আরো একবার মনে রেখে দাও। এই যে লিস্টটা, এটা তোমাদের এনসিইআরটি ক্লাস 9 এর বইতে রয়েছে, যে চ্যাপ্টারটার নাম হচ্ছে অণু এবং পরমাণু। যারা আমার ফান্ডামেন্টাল ব্যাচে রয়েছে বা পেইড ব্যাচে রয়েছে তারা তো এই ক্লাসগুলো করে নিয়েছো, কিন্তু যারা নেই তারা আজকেই বাড়িতে গিয়ে এই চ্যাপ্টারটা রিভিশন দিয়ে দেবে, এনসিইআরটি ক্লাস 9। যাদের কাছে বই নেই আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, ওখানে কিন্তু সফট কপি দেওয়া রয়েছে। আর আদারওয়াইজ তুমি যদি হার্ড কপি নিতে চাও, অনলাইনে অ্যাভেলেবেল নেই, তোমাকে সেটা নিয়ারেস্ট কোনো বুক শপে যোগাযোগ করতে হবে। দেখো হাইড্রোজেনের পারমাণবিক ভর কত, 1। এই 1 2 3 4 5 6 7 8 9, এই যে 9টা, এই 9টা এলিমেন্টে তুমি যদি অ্যাটমিক ওয়েটটা মুখস্থ করে নাও, অ্যাটমিক ওয়েট যেখানে যেখানে কাজে লাগে প্রত্যেকটা কাজ তোমার কিন্তু এটা দিয়ে হয়ে যাবে। অর্থাৎ এই 9টা এলিমেন্ট তোমাকে কিন্তু মনে রাখতে হবে, বা 9টা এলিমেন্টের অ্যাটমিক ওয়েট তোমাকে মনে রাখতে হবে। হাইড্রোজেনের কত পারমাণবিক ভর, 1। কার্বনের কত, 12। নাইট্রোজেনের কত, 14। অক্সিজেনের কত, 16। সোডিয়ামের কত, 23। ম্যাগনেসিয়ামের 24। সালফারের 32। ক্লোরিনের 35.5। ক্যালসিয়ামের 40। অর্থাৎ মনে করে তোমাকে Na2SO4 দিয়ে দিল। এই যে মলিকিউলটা বা এই যে কম্পাউন্ডটা, এই কম্পাউন্ডটা টোটাল অ্যাটমিক ওয়েট কত। যখনই তোমাকে এইটা দেবে, তখন তোমাকে যদি সালফারের অ্যাটমিক ওয়েট, অক্সিজেনের অ্যাটমিক ওয়েট, সোডিয়ামের অ্যাটমিক ওয়েট না জানো, তখন কিন্তু এটা ক্যালকুলেট করতে পারবে না, এবং এই ধরনের প্রশ্ন প্রচুর পরীক্ষায় দেয়, ঠিক আছে? তাহলে এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে, কার্বন এবং হাইড্রোজেনের পারমাণবিক ভর দিয়েছে।
তাহলে কি হয়ে যাবে 12 ইউ এবং 1 ইউ, অর্থাৎ 12 ইউনিট এবং 1 ইউনিট। ইউ মানে কি? ইউ মানে হচ্ছে ইউনিট। চলো নেক্সট, নিচের কোন ধাতুটি এল এর চেয়ে কম বিক্রিয়াশীল বা কম সক্রিয়? ভালো প্রশ্ন। দেখো তোমাদের আমি বারবার বলি ধাতুর যে সক্রিয়তার শ্রেণী, অর্থাৎ ধাতু কোন ধাতু কত বেশি সক্রিয় সেটা আমাদের মনে রাখতে হয়, বহুবার কাজে লাগে। যেমন আমাদের যদি কোনো বিক্রিয়া দিয়ে দেয় সেই বিক্রিয়াতেও কাজে লাগে। আবার আমাদের মনে করো যদি কোনো এই ধরনের প্রশ্ন আছে যে একটা অনলাইনের প্রশ্ন চলে যে এর থেকে বেশি শক্তিশালী কে, সেখানেও আমাদের কাজে লাগে। অর্থাৎ যে কোনো জায়গাতে কিন্তু এ ধরনের প্রশ্ন আমাদের এসে থাকে এবং এ ধরনের জায়গাগুলো আমাদের পরীক্ষায় দেয় এবং পরীক্ষায় আসে এবং কাজেও লাগে। তাহলে দেখো এখানে কি বলেছে যে রিঅ্যাক্টিভিটি সিরিজ অর অ্যাক্টিভিটি সিরিজ অফ মেটালস। দেখো প্রথমে আমি কাকে পাচ্ছি? প্রথমে দেখো পাচ্ছি হচ্ছে পটাশিয়ামকে। প্রথমে আমি কাকে পাচ্ছি? পটাশিয়াম। সোডিয়াম পুরোটা মুখস্থ করবে, একদম এখান থেকে এই পর্যন্ত পুরোটা যেন মুখস্থ থাকে। এখান থেকে একটা না একটা প্রশ্ন, প্রত্যেকটা শিফটে একটা না একটা প্রশ্ন এখান থেকে এসেছে এবং আসবে। আগামীতে তোমাদের যে এলপি টেকনিশিয়ানের পরীক্ষা হবে সেখানেও তোমাদের আসবে। বেরিয়াম বিএ, ক্যালসিয়াম সিএ, ম্যাগনেসিয়াম এমজি, অ্যালুমিনিয়াম এএল, জিঙ্ক জেডএন, আয়রন এফই, নিকেল এনআই, টিন এসএন, লেড পিবি। এবং শুধু তোমাদের সংকেতগুলো মনে রাখতে হবে কারণ পরীক্ষার সংকেতগুলো চলে আসে। তাহলে দেখো আমায় কি বলেছে? আমাকে বলেছে এল এর চেয়ে কম বিক্রিয়াশীল। এল কোথায় আছে ভাই? এল এখানে রয়েছে। আচ্ছা ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম দেখো ওপরে, ক্যালসিয়াম দেখো ওপরে, সোডিয়াম তো অনেক ওপরে, সোডিয়াম তো হবেই না, ক্যালসিয়ামও হবে না, ম্যাগনেসিয়াম হবে না। সঠিক উত্তর কি হয়ে যাবে? জিঙ্ক। জিঙ্ক উইল বি রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, এনসিইআরটি তেও রয়েছে এটা, মেটাল এবং নন মেটাল এই ধাতু সক্রিয়তা সিরিজটা। একটি পরিবাহী রোধ তাপমাত্রা পরিবর্তনের দ্বারা প্রায় প্রভাবিত হয় না, এই কন্ডাক্টর তৈরি হয় কি দিয়ে? দেখো আমরা জানি কি, আমরা জানি যে রেজিস্ট্যান্সটা টেম্পারেচারের সঙ্গে সমানুপাতিকভাবে পরিবর্তিত হয়। রেজিস্ট্যান্স টেম্পারেচারের সঙ্গে সমানুপাতিকভাবে পরিবর্তিত হয়, এটা আমরা জানি। একটু জল খেয়ে নিচ্ছি। তাই তো? কিন্তু এমন একটা পদার্থ রয়েছে যে পদার্থ দিয়ে যখন কন্ডাক্টর তৈরি হচ্ছে সেটা কিন্তু তাপমাত্রা পরিবর্তনের সাথে সাথে রোধের পরিবর্তন খুব বেশি হয় না বা একদম হয় না বলতে পারো। সেই পদার্থটার নাম হচ্ছে ম্যাঙ্গানিন। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে ম্যাঙ্গানিনটা কি? ম্যাঙ্গানিনটা কি ম্যাঙ্গানিজ? না, ম্যাঙ্গানিন হচ্ছে একটা অ্যালয়। অ্যালয় মানে কি স্যার? অ্যালয় মানে ধাতু সংকর। এটা কিন্তু তোমাদের এনসিইআরটি তে রয়েছে। অ্যালয় হচ্ছে ধাতু সংকর। এই ধাতু সংকরটা টেম্পারেচার কোফিসিয়েন্টটা মানে টেম্পারেচারের ওপর কিন্তু রেজিস্ট্যান্সটা টেম্পারেচার উপর নির্ভর করে না। অর্থাৎ কি হয়, তাপমাত্রা পরিবর্তনের পর এটা কিন্তু প্রভাবিত হয় না, ওটা রেজিস্ট্যান্সটা তাপমাত্রা দ্বারা প্রভাবিত হয় না। কিন্তু বাকি কন্ডাক্টর গুলোর ক্ষেত্রে কি দেখি যে টেম্পারেচার যদি বাড়ে কন্ডাক্টরটা, তাহলে কি হবে? তার রেজিস্ট্যান্সটা বাড়বে, কারণ টেম্পারেচার আর রেজিস্ট্যান্স কি হচ্ছে? পরস্পর ডাইরেক্টলি প্রপোর্শনাল। দেখো এখানে একটা লিস্ট দিয়েছি তোমাদের, এখানে ডাইরেক্ট দেখো এই জায়গাটা লেখা রয়েছে, এই যে এই যে ম্যাঙ্গানিন, এই ম্যাঙ্গানিনে দেখতে পাচ্ছ একটা অ্যালয়। এই ম্যাঙ্গানিন অ্যালয় কিসের কিসের অ্যালয়? পরীক্ষা চলে আসতে পারে কপার, ম্যাঙ্গানিজ, নিকেল। তাহলে বলতে পারে এটা কিসের অ্যালয়? না কপার, ম্যাঙ্গানিজ এবং নিকেলের অ্যালয়, যার রেজিস্টিভিটি কিন্তু অনেক। দেখো রেজিস্টিভিটি কিন্তু 100 × 10⁻⁶, এটা হচ্ছে রেজিস্টিভিটি। আর রেজিস্টিভিটি তোমরা নিশ্চয়ই জানো যে ইনসুলেটর এবং কন্ডাক্টরের মাঝামাঝি পরিমাণ রেজিস্টিভিটি হয় কার? না অ্যালয় গুলো। তো এখানেও ম্যাঙ্গানিন একটা অ্যালয় যেটা কিন্তু তাপমাত্রার উপর যা রোধটা নির্ণয় করে না। ক্লিয়ার হয়েছে এটুকু? মেন্ডেল তার পরীক্ষার জন্য কোন উদ্ভিদ ব্যবহার করেছিলেন? এটা আর বলার কোনো দরকার নেই, এটা আর বলতে হবে না, এটা তোমরা নিশ্চয়ই জানো যে বাগান মটর বা গার্ডেন পি ব্যবহার করেছিলেন এবং 7টা বৈশিষ্ট্য তিনি ব্যবহার করেছিলেন। উদ্ভিদের বর্জ্য পদার্থ সংরক্ষণ। দেখো উদ্ভিদের তার যে রেচন পদার্থ বা বর্জ্য পদার্থ যেখানে সংরক্ষণ করে সেটা হচ্ছে তার যে ওল্ড জাইলেম গুলো আছে না, ওল্ড জাইলেম, সেখানে কিন্তু সে কি করে? সঞ্চয় করে রাখে। ওল্ড জাইলেম মানে দেখবে যে যখন পরপর পরপর উদ্ভিদ বেড়ে ওঠে তখন তার জাইলেম গুলো খসে খসে পড়ে, পাকল গুলো খসে খসে পড়ে, সেটা হচ্ছে ওল্ড জাইলেম, সেখানে সে কিন্তু সঞ্চিত করে রাখে। জিঙ্ক গ্রানিউলস, দেখো জিঙ্ক, জিঙ্ক কি না, জিঙ্ক গ্রানিউলস কে যখন পাতলা সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে তখন যে পণ্যটি বা যে প্রোডাক্টটি উৎপন্ন হয়, ভালো করে বোঝো জিঙ্ক কি। এটা তো যেহেতু সহজ বলে তোমরা পেরে যাবে, কিন্তু যদি সহজ না দেয় একটু কঠিন দিয়ে দেয় তখন কি করবে? দেখো জিন একটা মেটাল, আর মেটালের সঙ্গে যখন অ্যাসিডের বিক্রিয়া ঘটবে তখন কি উৎপন্ন হবে? একটা লবণ উৎপন্ন হবে, প্লাস হচ্ছে কিন্তু হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। মনে করো এই প্রশ্নটাই তোমাকে যদি দিয়ে দিত যে এখান থেকে কোন গ্যাস উৎপন্ন হবে, তখন আমরা বলতাম হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, কিন্তু এখানে বলেছে কে উৎপন্ন হবে। যদি তুমি এটা নাও জানো, দেখো N2 গ্যাস তো উৎপন্ন হবে না, যদি H2 গ্যাস বলতো তাও না হলে আমি ঠিক করতে পারতাম। ঠিক আছে, ZnCl2 কি করে উৎপন্ন হবে? সালফিউরিক অ্যাসিড বলেছে, সালফিউরিক অ্যাসিডের সংকেত কি? H2SO4। HCl দেয়নি, HCl দিলে ZnCl2 উৎপন্ন হতো, কিন্তু H2SO4 দিয়েছে, তারপর নিশ্চয়ই Zn এর সঙ্গে SO4 মূলকটা থাকবে, O2 গ্যাস হবে না, তাহলে সঠিক উত্তর কি হবে? ZnSO4। অর্থাৎ এখানে কি উৎপন্ন হবে? ZnSO4 উৎপন্ন হবে, জিঙ্ক সালফেট উৎপন্ন হবে। বোঝা গেল? যদি এখানে HCl তখন এখানে জিঙ্ক ক্লোরাইড উৎপন্ন হতো। অর্থাৎ যে মূলকটা তোমার এখানে
বিক্রিয়ক পদার্থে রয়েছে সেটাই তো বিক্রিয়াজাত পদার্থে থাকবে, বা সেটাই তো প্রোডাক্ট হিসেবে উৎপন্ন হবে। উড়ে এসে জুড়ে তো বসবে না, এখানে সিএল ঢুকবে না। এখানে এনএ যদি ঢুকিয়ে দেয়, জেডএন এনএ এরকম কিছু একটা ঢুকিয়ে দিল, মানে এনএ তো ঢোকানো সম্ভব না, মনে করো জেডএন এইচও3 কোনো ঢুকিয়ে দিল, সেটা তো ঢোকা সম্ভব নয়, কারণ এখানে আমার মূলকটা তো রয়েছে এসও4, এসও4 মূলককেই তো সে সাবস্টিটিউট করে জেডএনটা ঢুকবে না। চলো দেখো, এবার তোমাকে আরো একটা জিনিস এখানে বলতে পারি, এই যে জেডেনটা কিন্তু হাইড্রোজেনের থেকে বেশি সক্রিয়। দেখো এই সক্রিয়তা সিরিজ কোথায় দেখেছিলাম, দেখো জেডেন কোথায় রয়েছে, জেডেন রয়েছে এই জায়গাটা, আর হাইড্রোজেন রয়েছে এইখানটা, দেখতে পাচ্ছ? তার মানে জেডেন যেহেতু হাইড্রোজেনের থেকে বেশি সক্রিয়, তাই এই জন্য কি করছে না, জেডেনটা কি করছে, হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করছে, অর্থাৎ এটা কিন্তু সিঙ্গেল ডিসপ্লেসমেন্ট রিঅ্যাকশন। একটা বিক্রিয়া থেকে আমরা কত কিছু জানতে পারি। সিঙ্গেল ডিসপ্লেসমেন্ট মানে কি, মানে শুধু প্রতিস্থাপন বিক্রিয়া যাকে বলা হয়, শুধু প্রতিস্থাপন বিক্রিয়া, ঠিক আছে? তাই জন্য জেডেনটা এখানে এইচ2টাকে তুলে দিল। অনেকের মনে প্রশ্ন, স্যার এরকমও তো হতে পারতো যে H2 জেডেন উৎপন্ন হয়ে যেতে পারতো, সেটা পসিবল না ভাই, ওটা দ্বিপ্রতিস্থাপন বিক্রিয়া হবে আয়ন এক্সচেঞ্জের মাধ্যমে। আচ্ছা, প্রোটিন সংশ্লেষণে উদ্ভিদের দ্বারা ব্যবহৃত একটি অপরিহার্য উপাদান। প্রোটিন সংশ্লেষ কোথা থেকে হয়, আমরা প্রত্যেকে জানি প্রোটিন সংশ্লেষ কিন্তু নাইট্রোজেন থেকে প্রোটিন সংশ্লেষ হয়। চলো, বাইরের মহাকাশ কালো দেখায়, খুব ভালো একটা প্রশ্ন। দেখো কালো কখন দেখায় না, কালো কোনো জিনিস আমরা কালো দেখি, আমার যে কোনো কিছু একটা কালো কখন দেখবো, কালো দুটো কারণে দেখা যায়। এক, ওই স্ক্রিনটা পুরো সমস্ত আলোক রশ্মি অ্যাবজর্ব করে নিচ্ছে। দুই, ওখানে কিছু নেই, বা ওখানে কোনো আলোর প্রতিফলন, প্রতিসরণ, বিচ্ছুরণ কিচ্ছু হচ্ছে না, অর্থাৎ আলোর কোনো বিচ্ছুরণই হচ্ছে না, কোনো বিচ্ছুরণ হচ্ছে না, বুঝতে পেরেছো না? প্রতিসরণ বলা ভুল, কোনো বিচ্ছুরণই হচ্ছে না ওখানে। অর্থাৎ বিচ্ছুরণ মানে কি, ওখানে তো আলোটা গিয়ে আবার আমার চোখে আসবে, তবেই তো আমি দেখতে পাবো যে ওখানে কিছু একটা রয়েছে। তাহলে আলোর কোনো বিচ্ছুরণ ঘটনা, তাই আমি এখানে কালো দেখতে পাচ্ছি মহাকাশকে। আচ্ছা, বড় কণা দ্বারা যদি আলোর বিচ্ছুরণ হয় তাহলে কি দেখতে পাবো, তাহলে সাদা দেখতে পাবো, যেটা আমরা মেঘলা দিনে সাদা দেখতে পাই আকাশ। আর ছোট কণা দ্বারা বিচ্ছুরণ হলে আকাশকে নীল দেখতে পাবো। এটা কিন্তু প্রশ্ন চলে আসে, বড় কণা দ্বারা যখন আলো বিচ্ছুরণ হবে তখন আকাশকে আমরা সাদা দেখবো, আর ছোট কণা দ্বারা যখন বিচ্ছুরণ হবে তখন আকাশকে আমরা নীল দেখবো। ক্লিয়ার? 10 ওহম প্রতিরোধক মানে রোধক এ, একটি 20 ওহম প্রতিরোধক বি, একটি 6 ভোল্ট ব্যাটারির সাথে সিরিজে সংযুক্ত রয়েছে। এ এবং বি জুড়ে পোটেনশিয়াল ড্রপ গুলো। খুব ভালো একটা প্রশ্ন। দেখো বলেছে যে একটা রেজিস্ট্যান্স আর একটা রেজিস্ট্যান্স, এই দুটো রেজিস্ট্যান্স আমার সিরিজে কানেক্টেড রয়েছে। কার সাথে? একটা 6 ভোল্ট ব্যাটারির সাথে কানেক্টেড রয়েছে। এটা একটা 6 ভোল্ট ব্যাটারি, এটা প্লাস এটা মাইনাস। তাহলে এটা হচ্ছে আমার 10 ওহম, এটা হচ্ছে আমার 20 ওহম। তাহলে এই যে আমার এখানে দুটো রেজিস্ট্যান্স কানেক্টেড রয়েছে, এর আলাদা আলাদা পোটেনশিয়াল ড্রপ থাকবে, এর একটা পোটেনশিয়াল ড্রপ থাকবে, এর আর একটা পোটেনশিয়াল ড্রপ থাকবে। এটা মনে করো V1, এটা মনে করো V2। কিন্তু এর মধ্যে দিয়ে যে কারেন্টটা যাবে, সেই কারেন্টটা কিন্তু সমপরিমাণ কারেন্ট যাবে। কেন সমপরিমাণ কারেন্ট যাবে? কারণ আমরা জানি যে সিরিজে যে রেজিস্ট্যান্স গুলো যুক্ত থাকে তার মধ্যে কিন্তু সেম কারেন্ট যায়, বাট যেহেতু তারা আলাদা আলাদা টার্মিনালের সঙ্গে যুক্ত, দেখো এর পেছন আর এর সামনে একই সাথে কানেক্টেড, তো সেই জন্য তাদের ভোল্টেজ ড্রপ গুলো আলাদা আলাদা হয়। তাহলে আমি টোটাল যে সিরিজটা রেজিস্ট্যান্স কত, না টোটাল রেজিস্ট্যান্স কত হবে 20 যুক্ত 10, যেহেতু সিরিজ তাই আমি দুটো যোগ করে দিলাম, অর্থাৎ 30 ওহম। আর ভি কত দেওয়া আছে, টোটাল সার্কিটটার ভি কত, 6 ভোল্ট। তাহলে টোটাল সার্কিটটা আই বের করে নিতে পারবো, কি হবে ভি বাই আর। তাহলে ভি কত দেওয়া রয়েছে, 6/30, অর্থাৎ 1/5 অ্যাম্পিয়ার। এবার দেখো এখান দিয়েও আমার 1/5 অ্যাম্পিয়ার কারেন্ট যাবে, এখান দিয়েও 1/5 অ্যাম্পিয়ার কারেন্ট যাবে। তাহলে এখান দিয়ে যদি 1/5 অ্যাম্পিয়ার কারেন্ট যায়, তাহলে V1 ইকুয়াল টু কি হবে, আই কত, আই হচ্ছে 1/5 ইন্টু এইখানটা আর কত, R1 কত 10 ওহম, তাহলে ইন্টু 10। আর V2 ইকুয়াল টু কত হয়ে যাবে, 1/5 ইন্টু এখানটা কত হয়ে যাবে, কত ওহম, 20, তাহলে 20। দেখো 5 4 20, অর্থাৎ সেকেন্ডটা হয়ে যাবে 4 ভোল্ট ভোল্টেজ ড্রপ হবে, মানে এখানটা বিভবটা হবে 4 ভোল্ট, আর এখানটা কত হয়ে যাবে 5 2 10, অর্থাৎ 2 ভোল্ট, এখানটা হয়ে যাবে 2 ভোল্ট। বোঝা গেছে? তাহলে আমাকে প্রথম কি করতে হবে, টোটাল যে সার্কিটটার কারেন্ট সেটা বের করে নিতে হবে। এবার সেই পরিমাণ কারেন্টটাই কি হবে, এটা দিয়েও যাবে আবার এটা দিয়েও যাবে। ক্লিয়ার হয়েছে? তাহলে 2 ভোল্ট এবং 4 ভোল্ট, অপশন নাম্বার 1 হয়ে যাবে সঠিক। ক্লাসটিকে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে নিজেদের মতামত জানাবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ রেলের যে ক্লাস, রেলের যে মাস্টার ক্লাস সব কিন্তু এই চ্যানেলেই পাবে। প্রেসিপিটেশন প্রক্রিয়া, প্রেসিপিটেশন বিক্রিয়া মানে কি, মনে করো আমি দুটো জিনিস বিক্রিয়া করলাম, করার পর কি হচ্ছে, নিচে কিছু একটা প্রেসিপিটেড আকারে পড়ছে। প্রেসিপিটেড সবসময় কি হবে, কঠিন হবে, কঠিন হবে, কঠিন আকারে পড়ছে। একটি বিক্রিয়া একটি কার্বন যৌগ না, এরকম কোনো কথা নেই কার্বন যৌগ হতে হবে। সমস্ত পণ্য জলে দ্রবণীয়। দেখো পণ্য মানে কি, প্রোডাক্ট, প্রোডাক্ট গুলো যদি জলে দ্রবীভূত হয়ে যায় তখন তাকে কখনো প্রেসিপিটেড বলবো না, তাকে তখন সাসপেন্ডেড আকার বলবো, বা অ্যাকুয়াস ফর্মেটে সাসপেন্ডেড থাকবে। সাসপেন্ডেড আর প্রেসিপিটেশনের মধ্যে পার্থক্য আছে।
সব যখন কণাগুলো জলের মধ্যে ঘুরছে ইতস্ততভাবে বা জলে দ্রবণীয় হয়ে গেছে তখন সাসপেন্ডেড আকারে থাকবে। প্রেসিপিটেট মানে কি? প্রেসিপিটেট মানে ভরগুলো বেশি হবে, মানে এই যে কঠিন পদার্থ উৎপন্ন হবে তার ভরগুলো বেশি, ফলে তারা নিচে কি হবে, থিতিয়ে পড়বে। ঠিক আছে, তাহলে এটি সর্বদা 80 ডিগ্রি সেন্টিগ্রেডে ঘটে না, এরকম কোনো মানে নেই। দুটি পরিষ্কার সলিউশন মিশ্রিত করার সময় কঠিন ভর আলাদা হয়ে যায়, একদম কঠিন ভরগুলো কি আলাদা হয়ে নিচে পড়ে যাবে। অপশন নাম্বার 4 উইল বি রাইট অ্যান্সার। নিচের কোনটি সোডিয়াম হাইড্রোক্সাইড? সোডিয়াম হাইড্রোক্সাইড মানে কি? সোডিয়াম হাইড্রোক্সাইডের সঠিক ব্যবহার নয়। দেখো সোডিয়াম যে হাইড্রোক্সাইড রয়েছে, অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড মানে NaOH, এই NaOH এর সঠিক ব্যবহার নয় বলেছে। কাগজ তৈরি, ডিটারজেন্ট তৈরি, ডিগ্রিজিং, ডিগ্রিজিং মানে গ্রিজ গুলো যে হয় না, গ্রিজ গুলোকে মানে মানে ডিলিট করে দেবে, মানে ছাড়িয়ে দেবে, ডিগ্রিজিং করতে সাহায্য করে, এটাও ঠিক। কিন্তু মিষ্টি তৈরি ভাই, মিষ্টি তৈরিতে সোডিয়াম কার্বনেট কি হবে, সোডিয়াম হাইড্রোক্সাইড কি হবে? মিষ্টি তৈরিতে সোডিয়াম হাইড্রোক্সাইড কি হবে? কি অ্যান্টাসিড খাবে নাকি? মিষ্টির সঙ্গে অ্যান্টাসিড দেবে না, মিষ্টি তৈরিতে হবে না, সঠিক উত্তর হয়ে যাবে। চলো নেক্সট প্রশ্ন। এখানে কাপড় কাচা সোডার ব্যবহার দেওয়া রয়েছে, কাপড় কাচা সোডাটাও পরীক্ষায় আসে, এটাও দেখে নেবে। Na2CO3 কাপড় কাচা যেটা, সোডিয়াম কার্বনেট, সেটাও কিন্তু পরীক্ষায় আসে। চলো নেক্সট প্রশ্ন, খুব ভালো একটা প্রশ্ন, এনসিইআরটি ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন। আমি তোমাদের বারবার বলি ডায়াগ্রাম দিয়ে কিন্তু প্রশ্ন দেবে। এই পার্টিকুলার যে পিকচারটা না, এই পিকচারটা কিন্তু পার্টিকুলারলি একদম এনসিইআরটি তে রয়েছে। কোথায় রয়েছে স্যার? জৈবনিক প্রক্রিয়া, জৈবনিক প্রক্রিয়ায় একদম প্রথমেই রয়েছে, ক্লাস 10 এর চ্যাপ্টারের নাম হচ্ছে জৈবনিক প্রক্রিয়া। দেখো কি বলেছে, এটা একটা অ্যামিবার পুষ্টি প্রক্রিয়া দেখাচ্ছে, অর্থাৎ অ্যামিবার দেহে যে পুষ্টি প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে, এই পুষ্টি প্রক্রিয়াটা দেখানো হচ্ছে তোমাকে অ্যামিবার দেহে। দেখো প্রথমে এখানে কি দিয়েছে, প্রথমে এখানে তোমাকে একটা নিউক্লিয়াস দিয়েছে, এখানে ফুড পার্টিকেলস আছে। এবার যখনই এখানে ফুড পার্টিকেলস আছে তখন এই যে অংশগুলো বৃদ্ধি হচ্ছে কেন, এই ফুড পার্টিকেলসটাকে এনগ্রাফট করবে বলে। তাহলে এই যে দুটো অংশ, অর্থাৎ এই যেটা কার্ভ লাইন হচ্ছে, এই দুটো অংশের নাম কি? প্রথম অপশন এ দিয়ে ডিনোট করতে পারছে, এইটা হচ্ছে অপশন এ, এটা হচ্ছে অপশন বি, এটা হচ্ছে অপশন সি, আর এটা হচ্ছে অপশন ডি। তারপর বলছে এই যে ভেতরের অংশটা, এই যে অংশটা, এই অংশটা কি বলে, ওটা ভেতরের অংশটাকে বি দিয়ে ডিনোট করেছে। অর্থাৎ এই অংশটার নাম কি, যেটা এরকম কার্ভ হয়ে আছে, অর্থাৎ এই যে দুটো অংশ, আর এই অংশটার নাম কি? তোমরা জানো যে এই যে আমাদের যে অ্যামিবা, অ্যামিবার পুরো দেহটা কি হয়, পুরো দেহটা একটা কার্ভ টাইপের গঠন করে, এবং সেই কার্ভটা কি হবে না, সেটা যে খাদ্য বস্তুটাকে এনগেলভ করবে তার দিকে আস্তে আস্তে ছড়িয়ে পড়বে। মনে করো এইখানটা খাদ্য বস্তু রয়েছে, এইখানে যদি খাদ্য বস্তু থাকে, তাহলে অ্যামিবাটা যদি এই জায়গাটা থাকে, তাহলে প্রথমে কি হবে, ওর দিকে চলে যাবে এবং পুরো খাদ্য বস্তুটাকে এইভাবে ঘিরে ফেলবে এবং খাদ্যটাকে কি করবে, এনগালভ করে নেবে এর মধ্যে। ঠিক আছে, তাহলে এইখানটা দেখো কোন কোন অপশন আমার সঠিক হতে পারে। প্রথম বলছে সিউডোপোডিয়া টেক ইন ফুড, সিউডোপোডিয়া টেক ইন ফুড। দ্বিতীয় বলছে ফুড ভ্যাকুয়ালস ইজেকশন অফ ফুড। ভালো করে বোঝো, ইজেকশন মানে কি? ইজেকশন মানে হচ্ছে ইজেশন, বলছে ইজেশন কি হচ্ছে, ইজেশন মানে কি? ইজেশন মানে হচ্ছে বহিষ্করণ করা। তাহলে এখানে তো বহিষ্করণ তো হচ্ছে না, বহিষ্করণ মানে কি, বের করে দেওয়া, বহিষ্করণ তো হচ্ছে না, এখানে কি হচ্ছে, ডাইজেশন হচ্ছে বা ফুডটাকে এনগালভ করছে। তাহলে এখানে ইজেশন কথাটা ভুল লেখা রয়েছে, অর্থাৎ বাইরে তো বের করছে না, বহিষ্করণ তো করছে না, এখানে কি করছে, ভেতরের দিকে নিচ্ছে। তাহলে আমরা বলবো অপশন এটা ভুল। ঠিক আছে, দেখো ফুড ভ্যাকিউল, দেখো ভালো করে বোঝো, প্রথম অপশনটা ভেরি কনফিউজিং লাগবে। সিউডোপোডিয়া একদম ঠিক রয়েছে, কারণ এই যে অ্যামিবা যার সাহায্যে গমন করে, এই যে মাংসল যে জিনিসটা, সেটাকে সিউডোপোডিয়া বলে, একদম ঠিক, এটা সিউডোপোডিয়া, অপশন এটা। টেক ইন ফুড এটা ঠিক রয়েছে, বাট ফুড ভ্যাকিউলস এটাও ঠিক রয়েছে, বাট ইজেশনটা লেখা রয়েছে, এই জন্য আমি এটা ক্রস করলাম। অপশন এটা ইজেশন বলার জন্যই আমি ভুল করলাম। তারপরে অপশনটা দেখো, ফুড ভ্যাকুয়ালস অ্যাবজর্পশন অফ ফুড, না অ্যাবজর্পশন অফ হবে না, ফুড ভ্যাকুয়ালস তো হবেই না, ফুড ভ্যাকুয়ালস না। আর দ্বিতীয়টা সিউডোপোডিয়া, এটাও ভুল। তাহলে দেখো সিউডোপোডিয়া টেক ইন ফুড ডাইজেশন অফ ফুড, এইটা একদম সঠিক রয়েছে, ডাইজেশন অফ ফুড। তোমাদের এনসিইআরটি তে ডাইরেক্ট উল্লেখ করা হয়েছে যে সেকেন্ডটাতে কি হবে, ডাইজেশন হবে, এবং প্রথমটাতে কি হবে, ফুডটা টেক হবে। অপশন এ এবং ডি এর মধ্যে অপশন ডি টা সঠিক হবে, ইজেশন হচ্ছে না, ডাইজেশন হচ্ছে। ও যখন ঘিরে নেবে তখন তো ওটা হজম হবে, ডাইজেশন হবে, পুষ্টি রসটা কালেক্ট করবে। ঠিক আছে, ইজেশন হবে না, ডাইজেশন হবে। অপশন ডি কারেক্ট অ্যান্সার। এই যে এখানে ছবিটা দেওয়া রয়েছে দেখো, ক্ষণপথ বা সিউডোপোডিয়া, দেখো এটা একদম এনসিইআরটি ডায়াগ্রাম, এনসিইআরটি যে অফিসিয়াল তোমাদের যে বই, এখানে ডায়াগ্রাম। এই যে এখানে তোমাকে দিয়ে দিলে এটা নিউক্লিয়াস, এটা খাদ্য কণা, আরো নানা রকম প্রশ্ন দিয়ে দিতে পারে, তো এই জায়গাগুলো তোমাকে একটু বুঝে রাখতে হবে। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন বলেছে যে মেন্ডেলিফে পয়সনতে হাইড্রাইড এবং মৌলের অক্সাইড সূত্রগুলো, মানে অক্সাইড গুলো কোন জায়গাতে অবস্থান করে। মেন্ডেলিফের যে পয়সরণী, সেখানে কোনো একটা এলিমেন্টের যে হাইড্রাইডস গুলো এবং অক্সাইড গুলো কোন জায়গাতে অবস্থান করে।
এই প্রশ্নটা তোমরা হয়তো অনেকে শুনবে না, কিন্তু তোমাদের যদি আমি এনসিইআরটি যদি এই কাটিংটা দেখাই বা এনসিইআরটি যদি মেন্ডেলিভে পড়াশোনাটা দেখাই, তাহলে দেখবে যে দেখো একদম প্রথমেই লেখা রয়েছে, দেখো অক্সাইড, অর্থাৎ অক্সাইড মানে কি? অক্সাইড মানে কোনো কিছু এলিমেন্টের সঙ্গে যখন অক্সিজেন যুক্ত হবে, মনে করো কার্বন ডাইঅক্সাইড, কার্বনের সঙ্গে অক্সিজেন যুক্ত হয়েছে তাই কার্বন ডাইঅক্সাইড। মনে করো হাইড্রোজেন অক্সাইড, তাহলে হাইড্রোজেনের সঙ্গে অক্সিজেন যুক্ত তাই হাইড্রোজেন অক্সাইড। ঠিক আছে, তাহলে কোনো কিছুর সঙ্গে যখন অক্সিজেন যুক্ত হবে তখন তাকে অক্সাইড বলবো। আর হাইড্রেট মানে কি? কোনো কিছুর সঙ্গে যখন হাইড্রোজেন যুক্ত হবে তখন হাইড্রেট বলবো। তাহলে দেখো পরের সারণীর একদম ওপরেই আমরা দেখতে পাচ্ছি অক্সাইড এবং হাইড্রেটস গুলোকে কিন্তু ওপরের দিকে রাখা হয়েছে, এবং নিচে লেখা রয়েছে 1872 খ্রিস্টাব্দে জার্মানি বিজ্ঞান জার্নালে মেন্ডেলি পড়াশোনা প্রকাশিত হয়েছিল। শ্রেণীর শীর্ষে দেখো একদম প্রথমে লেখে শ্রেণীর শীর্ষে অক্সাইড এবং হাইড্রেটের যে সংকেত দেওয়া রয়েছে, মানে তার মানে কি বলবো যে একদম শীর্ষে বা একদম ওপরে কি ছিল না, অক্সাইড এবং হাইড্রেট গুলোকে কিন্তু স্থান দেওয়া হয়েছিল। তো এই জায়গাগুলো তোমাদের বুঝতে গেলে কিন্তু ফান্ডামেন্টালটা ক্লিয়ার করতে হবে। সেই ফান্ডামেন্টাল ক্লিয়ার করার জন্য আমাদের পেইড ব্যাচ রয়েছে, সেখানে অ্যাডমিশন নিতে পারো। আদারওয়াইজ তুমি যদি বাড়িতে বসেও ক্লিয়ার করতে পারো দেন ক্লিয়ার করো, কিন্তু মনে রাখবে যতই তোমরা হিন্দির বিশাল বড় বড় চ্যানেল দেখো, বাংলায় যতক্ষণ না তুমি বাঙালি হয়ে কনসেপচুয়াল ক্ল্যারিটি পাচ্ছ ততক্ষণ কিন্তু তোমার সায়েন্সটা অধুরা হয়ে যাবে, একদম অধুরা হয়ে যাবে। কারণ অনেক ছাত্রছাত্রী রয়েছে বিভিন্ন জায়গায় প্রস্তুতি নেওয়ার পর তারপর আমার কাছে এসছে এবং তারা প্রিপেয়ার করছে নিজেদের। নেক্সট প্রশ্ন, সিরিজ সংমিশ্রণের জন্য আর ওয়ান এবং আর টু এর মধ্যে সঠিক সম্পর্ক। সিরিজ সংমিশ্রণের জন্য আর ওয়ান এবং আর টু এর মধ্যে সিরিজে রেখেছে। সিরিজ মানে কি? সিরিজ মানে দেখো এরকম ভাবে রেখেছে। তাহলে সিরিজের ক্ষেত্রে আমরা কি জানি যে আর ইকুয়াল টু আর1 প্লাস আর2, অপশন নাম্বার সি। যখন আলোক রশ্মি একটি অবতল আয়নার মেরুতে তির্যকভাবে আপতিত তখন প্রতিফলিত রশ্মি। খুব ভালো প্রশ্ন। দেখো অবতল আয়না, এই একটা অবতল আয়না তোমাদের একটা ডিটেল ক্লাস করানো রয়েছে। তোমরা যদি আমার এই যে প্লেলিস্টটার একটু নিচের দিকে যাও তাহলে দেখবে আলোর প্রতিফলন দর্পণের উপর একটা ডিটেলস ক্লাস করানো রয়েছে, সেখানে আমি রে ডায়াগ্রাম গুলো এঁকে এঁকে তোমাদের বুঝিয়েছি একদম এনসিইআরটি ধরে। অনেকে বলে যে সোমনাথ স্যার থিওরি ক্লাস ইউটিউবে করে না। ভাই থিওরি ক্লাস প্রচুর করানো রয়েছে, তুমি দেরিতে জয়েন করেছো, তোমার উচিত যে স্ক্রল ডাউন করে একটা বুড়ো আঙ্গুল দিয়ে কত স্ক্রল ডাউন করে করে চলে যাও রিল দেখার সময়, কিন্তু সোমনাথ স্যারের প্লেলিস্টে একটু স্ক্রল ডাউন করতে তোমাদের গায়ে লাগে কেন? হোয়াই? একটা থাম ব্যবহার করে তোমরা লাইক দিতে পারো না, একটা থাম ব্যবহার করে তোমরা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যেতে পারো না? তার গেলেই তো এই ক্লাসগুলো করতে পারবে। দেখো তির্যক ভাবে কোথায় আপতিত হয়েছে না, এর মেরুতে পোলে, অর্থাৎ এইভাবে আপতিত হয়েছে। তাহলে যদি এইভাবে আপতিত হয় তাহলে এইটাকে আমি তখন এই যে এর যে প্রধান অক্ষটা কি হিসেবে কাজ করবে? অভিলম্ব হিসেবে কাজ করবে। তখন এটা হয়ে যাবে আপতন কোণ, আর এই দিক বরাবর রেটা বেরিয়ে যাবে, তখন এটা হয়ে যাবে প্রতিফলন কোণ। অর্থাৎ কোণ আই ইকুয়াল টু কোণ আর দিয়ে রিটার্ন হবে এবং কোণ আই ইকুয়াল টু কোণ আর হবে। ঠিক আছে, বিচ্যুতি ছাড়া ফেরে সোজা পাস হয়। সোজা পাস হবে কখন বলতো? যখন সেন্টার অফ কার্ভেচার দিয়ে যাবে তখন কি হবে? সোজা পাস হবে। আর যখন সমান্তরাল আসবে, এরকম সমান্তরাল আসবে, তখন কোন দিক দিয়ে যাবে? তখন যেটা দিয়ে যাবে সেটাকে ফোকাস বলবো আমরা। ঠিক আছে, এগুলো হবে না, এইটা হয়ে যাবে সঠিক। দেখো এনসিইআরটি তে লেখা রয়েছে, কিন্তু মনে করো এটা যদি তোমাকে উত্তল দর্পণ দিয়ে দিত সেম অ্যান্সার হতো, যে এখানেও আই ইকুয়াল টু আর হতো। দেখো এটা হচ্ছে তোমাদের উত্তল দর্পণ আর এটা হচ্ছে তোমাদের অবতল দর্পণ। এনসিইআরটি থেকে লিখেছি কি বলেছে? প্রধান অক্ষের সঙ্গে তির্যকভাবে এসে কোন রশ্মি অবতল দর্পণ বা উত্তল দর্পণে পি বিন্দুতে অর্থাৎ মেরুতে আপতিত হলে তির্যকভাবে প্রতিফলিত হয়। আপতিত ও প্রতিফলিত রশ্মিসমূহ আপতন বিন্দুতে প্রতিফলন সূত্রসমূহ অনুসরণ করে প্রধান অক্ষের সঙ্গে সমান কোণ উৎপন্ন, এটা বললাম। ঠিক আছে, নেক্সট প্রশ্ন এবং আজকের লাস্ট প্রশ্ন। আশা করি তোমরা ক্লাসগুলোকে ভালো করে দেখতে পাচ্ছ এবং বুঝতে পারছো। এভাবে আমাদের কিন্তু পুরো ক্লাস তোমাদের 99+ যে শিফটের যে ক্লাস পুরো একদম চলতে থাকবে, এবং তোমাদের আমি কথা দিচ্ছি তোমাদের যে লাইভ ক্লাসগুলো চলছে সেই লাইভ ক্লাসও চলবে। আমি ক্লাসের টাইম টেবিল গুলো লক্ষ্মী পুজোটা আজকে শেষ হয়ে গেলে জানিয়ে দেবো তোমাদের ক্লাসের টাইম টেবিল গুলো। এই ক্লাসটা রেকর্ডেড ভার্সনেই হবে, আর লাইভ কোনগুলো হবে সেগুলো জানিয়ে দেবো। আপাতত 9:30 যে স্যাটারডেতে যে ক্লাসটা হয় মক টেস্টটা, সেটা তো চলবে। লেড নাইট্রেট এবং পটাশিয়াম আয়োডাইডের মধ্যে প্রতিক্রিয়া। দেখো লেড নাইট্রেট অর্থাৎ AgNO3 প্লাস পটাশিয়াম আয়োডাইডে যখন বিক্রিয়া হবে, ভালো করে বোঝো। দেখো সিলভারের থেকে কে বেশি শক্তিশালী? কে পটাশিয়াম বেশি শক্তিশালী? পটাশিয়াম এখানে ঢুকে যাবে, কোথায় ঢুকে যাবে? NO3, তার মানে KNO3 পটাশিয়াম নাইট্রেট এবং সিলভার আয়োডাইড উৎপন্ন হবে, AgI2 সম্ভবত। ঠিক আছে, এইটা উৎপন্ন হবে। তাহলে এই যে বিক্রিয়াটা হচ্ছে আয়ন এক্সচেঞ্জের মাধ্যমে হচ্ছে, দেখো এখানেও আয়োডাইডটা এখানে চলে যাচ্ছে, এখানে NO3 এখানে চলে যাচ্ছে, তার মানে কি দ্বিগুণ, বা দ্বিগুণ মানে কি দ্বি প্রতিস্থাপন প্রতিক্রিয়া বা দ্বি প্রতিস্থাপন বিক্রিয়া বলবো। তোমাদের বিক্রিয়াগুলো আমি খুব ভালো করে বুঝিয়েছি। তাহলে এই ছিল তোমাদের ক্লাস। দেখো এনসিইআরটি ডেটা তুলে তুলে খুব সুন্দরভাবে ক্লাসগুলো করাচ্ছি। যারা এই ক্লাসগুলো করবে এবং করার পর অত্যাবশ্যকীয় কাজ যে এক্সট্রা তথ্যগুলো আমি দিচ্ছি সেগুলো তোমরা মার্ক করে নেবে খাতায়, প্লাস কি করবে, প্লাস হচ্ছে এনসিইআরটির বইগুলোতে মার্ক করে নেবে। আর মনে রাখবে
সায়েন্সের কোন বই তোমার কাছে আছে সেটা কোনো মাইনে রাখে না, কিন্তু এনসিইআরটি কারোর পাশে যদি না থাকে, কেউ যদি না কভার করে থাকো, তাহলে বলবো যে পরীক্ষা দিতে যেও না। সিম্পলি আমি স্ট্রিক্টলি বলছি পরীক্ষা দিতে যেও না যদি এনসিইআরটি না কভার করে থাকো, ঠিক আছে? আর যদি কেউ 1-2 মাসে ফ্রাস্ট্রেট হয়ে পড়েছো কিভাবে কি পরীক্ষা দেবে সায়েন্সের সম্পর্কে যদি জানতে চাও, আমার নাম্বার রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, অর্থাৎ হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি তোমাকে গাইড করতে পারবো এই 2 মাসের জন্য, ঠিক আছে? আর যারা 10 অক্টোবর থেকে যে আমার লেটেস্ট পেইড ব্যাচ শুরু হয়েছে, যাদের টার্গেট রয়েছে, যারা এইভাবে ফ্রাস্ট্রেট হতে চাও না, কারণ গ্রুপ ডিটাও কিন্তু দেখতে দেখতে ভ্যাকেন্সি বেরিয়ে যাবে, ভ্যাকেন্সি চলে আসবে। আগেরবার যাদের সিলেকশন হয়নি সামান্য কিছু মার্কসের জন্য, সায়েন্সে গিয়ে মানে প্রশ্ন দেখে মাথা ব্রাস্ট করে গেছে, তাদের জন্য বলবো এই ব্যাচটা জয়েন করো। কি কি রয়েছে? এনসিইআরটি টপিক ধরে ক্লাস রয়েছে, এক্সাম্পলার, অনেকে জানোই না যে এক্সাম্পলার বিষয়টা কি, জানবে। আমার ইউটিউব চ্যানেলে থাকো, দেখো আমি কেমন ভাবে পড়াচ্ছি, আমার পড়ানোর প্যাটার্ন কি, স্ট্র্যাটেজি কি, সেগুলো বোঝো, দেখলে বুঝতে পারবে যে কিভাবে পড়ানো হয়। ওয়াইসিটি প্রিভিয়াস প্রশ্ন থাকবে, এক্সপেক্টেড এমসিকিউ থাকবে। মনে রাখবে একটা কথা আমি বলে দিচ্ছি, সোমনাথ স্যার বলে দিচ্ছে তোমাদের, সেটা হচ্ছে ওয়াইসিটিতে কিন্তু গ্রুপ ডিতে আসা সমস্ত প্রশ্ন নেই, মার্কেট সমস্ত প্রশ্ন কিন্তু নেই, তাই তোমাদের 99+ শিফট করাচ্ছি, সমস্ত প্রশ্ন কিন্তু ওয়াইসিটিতে নেই। ডায়াগ্রাম যুক্ত প্রশ্ন হবে, সায়েন্সের অঙ্কের ক্লাস হবে, রেকর্ডেড ক্লাস থাকবে, যতবার খুশি দেখার সুযোগ, কিছু কিছু লাইভ ক্লাস, এবং মানে এখানে কিন্তু লাইভ প্লাস রেকর্ডেড হবে, সমস্ত ক্লাস লাইভ হবে না, কিছু লাইভ ক্লাস হবে, কিছু রেকর্ডেড ক্লাস হবে, কিন্তু লাইভেরও রেকর্ডেড পাবে, রেকর্ডেরও রেকর্ডেড পাবে। মক টেস্ট থাকবে কিছুদিন ক্লাস হয়ে যাওয়ার পর, রুটিন অনুযায়ী আধুনিক ক্লাস থাকবে, এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, আমার একটা নিয়মিত গাইড তুমি পাবে, এবং কনসেপ্ট যুক্ত স্মার্ট ক্লাস। এবং আমার এখানে 500+ যখন এটা আমি অ্যাড পাবলিশ করি, তারপর তো আরো 100+ স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। বেঙ্গলিতে শুধুমাত্র নোটস পাবে, অনলাইন কোর্স, ভ্যালিডিটি 1 ইয়ার, 6 মান্থস, মানে 6 মান্থস বলা আছে, কিন্তু 4 to 5 মান্থসের মধ্যে ক্লাস অলরেডি শেষ হয়ে যাবে। কোন কোন সাবজেক্ট করা হবে? ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইভিএস, কম্পিউটার। এবং এই পুরো যে ব্যাচটা লেটেস্ট প্যাটার্ন এনসিইআরটির উপর ভিত্তি করে হবে, মানে এনসিইআরটি লাইন বাই লাইন তোমায় করানো হবে। মনে রাখবে, অনেকেই জিজ্ঞাসা করে স্যার কোনো নোটস, মনে রাখবে নোটস যদি আমিও দিই, এটা তুমি যদি ঘরের এক কোণায় ধূপ ধুনো দিয়ে রেখে যাও, তাতে কিচ্ছু যায় আসবে না। কিন্তু এনসিইআরটি তুমি যদি লাইন বাই লাইন না পড়ো, মনে রাখবে পরীক্ষার পর আমাকে এসে প্রণাম জানিও, আর এখন তুমি আমাকে খিস্তি করে যাও, ঠিক আছে, যে স্যার আপনি ডিমোটিভেট করছেন। এনসিইআরটি না পড়লে, যদি না কভার করে যাও সায়েন্সে, তাহলে তোমার ডিমোটিভেট হওয়াই উচিত। সবাই খুব ভালো থাকো, দেখা হবে পরের একটি ক্লাসে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই তোমরা চ্যানেলটিকে লাইক করো, ক্লাসগুলোকে শেয়ার করো, এবং ক্লাসগুলোকে লাইক করো, এবং অবশ্যই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যদি তুমি রেলওয়ে অ্যাসপিরেন্ট হও। প্রত্যেককে ধন্যবাদ, গুড নাইট।